হ্যালো গাইজ, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভেহিকলসগুলো আমরা অ্যাসেম্বল করে দেখাবো। তো চলো আমরা দেখে নিই এই ভেহিকলসগুলো কী কী রয়েছে। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছি একটা মডার্ন কার, যেটার আপার পার্টটা আমার হাতে রয়েছে এবং এর লোয়ার পার্টটা আমরা দেখব। তো এটা রয়েছে লোয়ার পার্ট। তো লোয়ার পার্টটার সাথে এই এই পোর্শনটাকে আমরা অ্যাসেম্বল করে নেব প্রথমে, ঠিক এইভাবে। তো এরপর এর আপার পার্টটা আমরা অ্যাটাচ করে নেব। তো খুব ইজিলি আমাদের এই মডার্ন কারটি অ্যাসেম্বলি হয়ে গেছে। তো এখন এটাকে আমরা একটু হাত দিয়ে চালিয়ে দেখি। ওয়াও গাইস, খুব চমৎকার দেখতে লাগছে এই মডার্ন কারটি। তো চলো, এটা অ্যাসেম্বল হয়ে গেছে। নেক্সট আমরা দেখব আরও একটি মিনি কার, ইয়েলো কালারের, খুবই গর্জাস দেখতে। তো এটার আপার পার্ট আমার হাতে। তো আরেকটি পার্ট যেটা লোয়ার পার্ট, সেটাকে আমরা অ্যাসেম্বল করব। তো তো এটাও খুব ইজিলি আমরা অ্যাসেম্বল করে ফেলব। তো তো একদিকটা আমাদের লাগানো হয়ে গেছে। তো গাইস দেখো, আমাদের মিনি রেসিং কার একদম রেডি ফর গো। ওয়াও! তো এই মিনি রেসিং কারটি অ্যাসেম্বল হয়ে গেছে। তো আমরা এটাকেও রেখে দিলাম। তো নেক্সট আমরা অ্যাটাচ করব এই ছোট্ট কনস্ট্রাকশন ট্রাক, যেটার আপার পার্টটা আমার হাতে আছে এবং এর হুইলগুলো দেখতে পাচ্ছ, ঠিক হুইল লাগানোর জায়গা করা আছে। তো এই জায়গায় আমরা হুইলগুলোকে আটকে দেব। তো আমাদের হুইল একদম অ্যাটাচ হয়ে গেছে। তো নেক্সট আমরা করব এই সামনের পার্টটিকে আমরা এইভাবে অ্যাটাচ করে দেব। তো আমাদের রোলার কনস্ট্রাকশন ট্রাকটি একেবারে রেডি। ওয়াও! তো এটা হয়ে গেছে অ্যাসেম্বল করা। তো এটাকে রেখে দিলাম পাশে। তো আরেকটি কনস্ট্রাকশন কার আমরা পেয়েছি, যেটা ইয়েলো কালারের, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটার সাথে এর সামনের পার্টটি আমরা অ্যাটাচ করব। তো এটাও খুব ইজিলি আমরা অ্যাটাচ করে ফেলবো। এই দেখো গাইজ, তো আমরা এভাবেই আরও একটি কনস্ট্রাকশন কার আমরা অ্যাসেম্বল করে ফেললাম। তো দেখতেই পাচ্ছ, খুব চমৎকার দেখতে লাগছে এই ইয়েলো কালারের কনস্ট্রাকশন কারটি। তো চলো, এটাকেও রেখে দিলাম। তো নেক্সট আমরা অ্যাসেম্বল করব তো এই বিগ সাইজের একটি ট্রাককে। তো বিগ সাইজের একটি ট্রাককে, তো আমাদের লোয়ার পার্টটা আমার হাতে রয়েছে এবং এই ট্রাকের মেন বডি পার্টটি আমার ডান হাতে রয়েছে। তো এটাকে আমরা এভাবে অ্যাটাচ করে নেব। এটাও খুব ইজিলি অ্যাটাচ করব। তো এর আমাদের আপার পার্টটা অ্যাটাচ হয়ে গেছে। তো এখনই শেষ নয় গাইজ, আরও একটা ফ্রন্ট সাইডের একটা গ্রিল, যেটা আমরা এর সাথে অ্যাটাচ করে নেব। এটাও খুব ইজিলি অ্যাটাচ করে ফেলবো আমরা। ওয়াও! দেখো গাইজ, তো আমাদের এই বিগ সাইজ ট্রাকটিও একদম রেডি। তো এটাও অ্যাসেম্বল হয়ে গেছে। ওয়াও গাইজ,
তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ। তো আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই। তো নেক্সট দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। তো যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের নতুন নতুন টয়েস ভিডিও দেখতে। বাই বাই ফ্রেন্ডস।